গুড মর্নিং। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। মুখটা এরকম করে আছিস কেন? ঠিক কর, স্মাইল করো। আজকে সানডে আর এখন সকাল 9টা মতন বাজে, তাই আমরা বেরিয়ে পড়েছি। আজকে দারুণ ওয়েদার। আমরা আজকে যাব নিউ ইয়র্ক। আপনারাও চলুন আমাদের সাথে। অনেক কিছু ঘুরবো, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তাহলে চলুন। কি গো, রেডি তো? হ্যাঁ। তাহলে চলুন, আজকে দারুণ ওয়েদার, ঘুরে আসুন আমাদের সাথে। এই যে আমরা এখন পেরোচ্ছি ডেলাওয়্যার ব্রিজ, মানে এটা হচ্ছে ডেলাওয়্যার একটা রিভার, যেটা আমরা পেরিয়ে যাব নিউ জার্সি। আমাদের ডেলাওয়্যার থেকে নিউ জার্সি 110 মাইল, আর লাগে মোটামুটি ওই 2 ঘন্টা বাই কার। ওই দেখুন, দেখতে পাচ্ছেন ম্যানহাটনের দৃশ্যটা পুরো দেখা যাচ্ছে কিন্তু। এরপর আমরা নিউ জার্সিতে নেমে মেট্রো করে নিউ ইয়র্ক যাব, ম্যানহাটন। কি দারুণ লাগছে দেখুন ম্যানহাটনের ভিউটা। এটা হচ্ছে ফুড ট্রাক এখানকার নিউ জার্সির। এই বিল্ডিংয়ের নিচেই আমরা গাড়িটাকে পার্ক করব। এই সবাই হাই কর। আমরা এসে গেছি নিউ ইয়র্ক। এই সঙ্গীতা, অভিষেক দা, নবনীতা, অদিতি, সে হাই। নিউ জার্সিতে নেমেই চোখে পড়লো একটা সুন্দর পার্ক। এই পার্কটির নাম হচ্ছে ওভেন গ্রান্ডি পার্ক। এখান থেকে ভিউটা দেখুন কি অপূর্ব লাগছে না? আর সামনে জলটা, আর তার পাশে এই বড় বড় বিল্ডিংগুলো অসাধারণ লাগছে। আর ওই দেখুন দূরে ওইখানটাতে হচ্ছে একটা ওই কনসার্ট টাইপের, অনেকেই গান টান করছে। এই দেখুন এখানে পার্কের ডিটেলসটা দেওয়া আছে, ওভেন গ্রান্ডি পার্ক। কারা কারা ডিজাইনার, কখন হয়েছে, সব ডিটেলস। আর ওইখান থেকে দেখুন বোটগুলো আসছে, জল একদম টলটলে। এতে দুজনকে দেখুন বসেছে এই বেঞ্চগুলোতে। এই পার্কটা থেকে দেখা যাচ্ছে ভীষণ সুন্দরভাবে ম্যানহাটনের ভিউটা। আকাশটা দেখুন কি অপূর্ব লাগছে না? মনে হচ্ছে ঠিক তুলোগুলো ভেসে ভেসে নিচে নেমে পড়বে জলে। এই দেখুন ম্যানহাটনের ভিউটা দেখুন, অসাধারণ। নবনীতাকে বলেছি তুমি কিন্তু বেশি দুষ্টুমি করবে না, জলে কিন্তু শার্ক আর ক্রোকোডাইল আছে, দুষ্টুমি করলে খপ করে এসে ধরবে। আজকে সানডে তো, তাই জন্য কনসার্টটা হচ্ছে। তো লোক বসে শুনছে দেখুন। তারা ওইখানটা চলে যাবে। দেখুন অনেকেই আবার এই ক্রুজে চড়েও পুরো সিটিটা দেখছে, মানে নিউ জার্সিটাও দেখা হচ্ছে, আবার এইদিকে নিউ ইয়র্কটাও দেখা হচ্ছে। আমরা এরপর ঢুকছি মেট্রো স্টেশনের ভিতরে, যেখান থেকে আমরা মেট্রো ধরবো, দিয়ে যাব ম্যানহাটন, নিউ ইয়র্ক। সেই জন্য আমরা এবার এখানে টিকিট কেটে নেব। এই যে আমরা লাইন দিয়ে এবার টিকিটটা কেটে নিলাম। এখানে অনেকভাবে টিকিট কাটার অপশন আছে, তবে আমরা নিলাম প্রিপেড কার্ডটা, মানে কার্ডটাতে অলরেডি ভরে রেখে দিলাম টাকা, তারপর যতবারই আসি না কেন আমরা ওই সোয়াইপ করতে পারবো।
তবে এখানে কিন্তু কোনো লোক থাকে না টিকিট কাটবার জন্য, মেশিনেই আমরা ডিরেক্টলি এখানে কার্ড সোয়াইপ করে টাকা সাবমিট করে দিই, টিকিট বেরিয়ে যায়। এই দেখুন মেট্রো এসে গেছে, এরপর আমরা চেপে পড়ব। মেট্রোটা দেখুন কি সুন্দর দেখতে। এই মেট্রোগুলো ভিতরটা হচ্ছে আমাদের কলকাতার যেমন নতুন এসি মেট্রোগুলো ঠিক সেই রকম, বা দিল্লি বম্বে যেগুলো এসি মেট্রো সেইগুলোর মতনই দেখতে, আলাদা কিছু সেরকম নেই। শুধু একটাই ডিফারেন্স, সেটা হচ্ছে ভীষণই ঝকঝকে তকতকে। এই যে আমরা এসে গেছি নিউ ইয়র্কের স্টেশনে। এই স্টেশনটা হচ্ছে অকিউলাসটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার স্টপেজ। কি বড় দেখুন এই স্টেশনটা। এখানে 12টা সাবওয়ে লাইন্স আছে, যার মধ্যে নিউ জার্সি টু নিউ ইয়র্ক সিটি তো কানেক্টেড আছে, প্লাস নিউ ইয়র্ক সিটির মধ্যেও বিভিন্ন ডিস্ট্রিক্টগুলোতেও এটা কানেক্টেড। এই অকিউলাসের স্ট্রাকচারটা জানেন তো কীরকম, যেটা আমি বাইরে থেকে আপনাদেরকে দেখাতে পারবো না। এটা হচ্ছে দুটো হাতের মধ্যে একটা পাখিকে উড়িয়ে দেওয়া হচ্ছে, আর এই পাখিটি হচ্ছে ডাভ পাখি। আমরা তো সবাই জানি যে ডাভ ইজ আ সিম্বল অফ পিস। এই অকিউলাস বানানো হয়েছিল লাস্টিং মেমোরিজ অফ 9/11, যখন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটি ধ্বংস হয়েছিল। আর জানেন তো এত সুন্দরভাবে বানানো হয়েছে যে ওই এভরি ইয়ার ওই সেপ্টেম্বর 11-এ সকাল 8:30 থেকে 10:30টার মধ্যে, ওই 2 ঘন্টার মধ্যে যে দুটো ফ্লাইট এসে অ্যাট্যাক করেছিল এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারকে, সেই টাইমটার সাথে ম্যাচ করে স্ট্রাকচারটা এমনভাবেই করা আছে যাতে ডিরেক্টলি সানলাইটটা একদম আন্ডারগ্রাউন্ড ফ্লোরে গিয়ে টাচ করে। আর সেইটা হয় শুধু বছরের এই দিনটাতে আর এই টাইমেই। আমরা লিফটে করে একেবারে রাস্তার ওপর চলে এলাম, আর আমরা অ্যাক্সিলারেটরগুলো নিই। কত বড় বড় বিল্ডিংগুলো দেখেছেন? এক একটা বিল্ডিং মনে হয় 70 to 80 ফ্লোরস তো হবেই। এই দেখুন এইটা হচ্ছে অকিউলাসের এক্সিট, আমরা এটা দিয়েই বেরোলাম। আমরা এরপর হাঁটা দিচ্ছি, যাব 9/11 মেমোরিয়ালের কাছে। চলুন তাহলে যাই। এই দেখুন রাস্তায় যেতে যেতে চোখে পড়লো একটা কত বড় হাতি। এটাকে বলছে আফ্রিকান এলিফ্যান্ট, আর তার পাশে বসে আছে র্যাবিট ওমেন। এখানে বলা আছে আফ্রিকান এলিফ্যান্ট আর র্যাবিট ওমেন কোনোদিনই কিছু ভোলেনি যা যা শিখেছিল। এখানে আবার রাইনো আর একটা ডগ ম্যান। They're playing chess? কার সাথে খেলবি তুই, রাইনো না ডগি? এটা দেখুন, বাহ ভারী সুন্দর তো। একটা সাইকেলে কতগুলো অ্যানিমালস একসাথে বসে আছে, সেই দেখে প্রচুর ভিড়, লাইন দিয়ে সব ফটো তুলছে। অত আর টাইম নেই, আমি এমনি সবটা ভিডিও করে নিলাম। কত কত অ্যানিমালস দেখুন, ভালোই লাগছে দেখতে। এই যে আমরা এসে গেছি 9/11 মেমোরিয়ালে। এই দেখুন এইখানেই ছিল সেই টাওয়ারটি যেটা ধ্বংস হয়ে গেছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের। আর এই দেখুন কি সুন্দরভাবে এখানে একটা ফাউন্টেন মতন করেছে, আর চারিদিকটাতে নাম লেখা আছে যারা যারা সেই টাইমে মারা গেছে। আর এই দেখুন পাশে ওই নতুন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের টাওয়ার, যেটা পরে বানানো হয়েছে। এই জায়গাটা রাত্রিবেলায় আরও সুন্দর লাগে দেখতে, কারণ ওই নিচটাতে দেখছেন হোয়াইট হোয়াইট, ওটা পুরো লাইট, আর তখন ওই লাইটগুলো জ্বলে, তাই আরও সুন্দর লাগে দেখতে এখানটা। এই দেখুন সব নামগুলো লেখা আছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, কিন্তু এটা তো বিকেল 5টার পর বন্ধ হয়ে যায়, সেই জন্য আমরা সকাল সকালই ট্রাই করলাম। এই দেখুন এইগুলো হচ্ছে সিটি বাইক। এই বাইকগুলো নিয়ে অনেকেই এই নিউ ইয়র্ক সিটিটা ঘোরে, বিকজ সিটিতে তো ভীষণ ট্রাফিক। এখানে দেখুন এই যে একটা মেশিন আছে, এই মেশিনে প্রায় $19 দিয়ে দেয়, তাই তো লেখা আছে $19 দিয়ে পুরো দিনটা হয়তো সে বাইকেই ঘুরলো। ওই দেখুন যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এইভাবেই আমরা এখন এসে পড়েছি ব্যাটারি পার্কে। এখান থেকেই আমরা ক্রুজ ধরে যাব স্ট্যাচু অফ লিবার্টি দেখতে। এখানে এই যে সিকিউরিটি চেক হচ্ছে, আমরা যে টিকিট কেটেছিলাম সেটাই ওরা একবার চেক করে নিচ্ছে, তারপর ওরা অ্যালাউ করলো আমাদেরকে ঢুকতে। ব্যাটারি পার্কটা বিশাল বড়, আমরা অনেকবারই এসেছি, আপনাদেরকে কোনোবার আসলে দেখাবো খুব ভালো করে ঘুরিয়ে। ওই দেখুন দূর থেকে দেখা যাচ্ছে স্ট্যাচু অফ লিবার্টিটা, ওখানেই আমরা যাব এই জল দিয়ে। এই দেখুন এই ক্রুজটা কি বড় না? ক্রুজটা হচ্ছে 3 তলা ক্রুজ। ট্রাই করব একদম ছাদে যাওয়ার, তাহলে খুব ভালো করে ভিউটা পাবো পুরোটার।
এই যে আমরা একদম ছাদে চলে এসেছি। অপূর্ব লাগছে, এত সুন্দর হাওয়াটা দিচ্ছে, কি বলবো। ওই যে দেখতে পাচ্ছেন দূর থেকে দেখা যাচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি, ওই যে আইল্যান্ডটা, ওখানেই আমরা যাচ্ছি ক্রুজে করে। ক্রুজটা বেশ ভালোই ভিড় হয়েছে। আর এই দিকটাতে দেখা যাচ্ছে ম্যানহাটনের ভিউটা, কি সুন্দর লাগছে না দেখুন। জলের এই পারে ম্যানহাটন আর ওই দিকে আমরা যাচ্ছি স্ট্যাচু অফ লিবার্টি আইল্যান্ড। এই যে আমরা অলমোস্ট এসে গেছি, অনেকটা কাছে এসে গেছে। স্ট্যাচু অফ লিবার্টিটা দেখুন কি সুন্দর লাগছে। এই স্ট্যাচুটা হচ্ছে কপার স্ট্যাচু, মানে কপার দিয়ে বানানো হয়েছে এই স্ট্যাচুটা। এই স্ট্যাচু অফ লিবার্টি গিফট করা হয়েছিল ফ্রান্স থেকে ইউএসএকে অ্যাজ আ সিম্বল অফ ফ্রিডম অ্যান্ড ডেমোক্রেসি। এই যে আমরা নেমে পড়েছি ক্রুজ থেকে, এরপর আমরা আইল্যান্ডের ভিতরটাই ঢুকছি। What are you doing, both of you? কি করছিস তোরা? এই তোরা পাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলছিস জলে। এই চি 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 চি, পুলিশ কিন্তু ধরবে। Don't do like this. এই যে আমরা এসে পড়েছি স্ট্যাচু অফ লিবার্টির একদম কাছে। এরপর আমরা ভাবছি স্ট্যাচু অফ লিবার্টিতেই উঠব। এই দেখুন ক্যানাডিয়ান গুজগুলোকে দেখছেন, নবনীতা কর্ন স্ট্যান্ড ব্যানানা চিপসগুলোকে খালি ক্যানাডিয়ান গুজগুলোকে খাইয়ে যাচ্ছে, আর ওরা খাচ্ছেও ভালো। দেখছেন কিরম মুখ নাড়ছে গুজগুলো। এই দেশেই মনে হচ্ছে ভিডিও হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা কলকাতা থেকে এসেছি, জানি তো। এখানটায় এসে দারুণ লাগছে, ওই জলগুলো একদম আছড়ে পড়ছে এই পাথরগুলোর ওপর, দেখতে যতটা সুন্দর লাগছে আর এনভায়রনমেন্টটা উপভোগ করতেও আরও সুন্দর লাগছে। আমরা অনেকবারই এসেছি এই জায়গাটা, কিন্তু ডকুমেন্টের এই ফার্স্ট টাইম করছি। ভাবলাম এত সুন্দর জায়গাটা আপনাদের সাথেও একটু শেয়ার করি, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে হাতটা দিয়ে ওই আকাশটাই হয়তো টাচ করে নিয়েছে। এখানে একটা লকার সিস্টেম আছে, আমরা এখানে সব জিনিসপত্র রেখে তারপর এই স্ট্যাচু অফ লিবার্টি পেডেস্টালে উঠব। ওখানে কোনো কিছু নিয়ে যাওয়া অ্যালাউড না। আমরা স্টেয়ার্স নিচ্ছি না, আমরা লিফটে যাব, কারণ এত স্টেয়ার্স বাচ্চাদেরকে নিয়ে ওঠাটা ভীষণই চাপের। অনেকেই তবে স্টেয়ার্স দিয়েও ওঠে। পেডেস্টাল থেকে আবার ক্রাউনেও যাওয়া যায়, সেখানে শুধু স্টেয়ার্সই আছে 380টা স্টেপস, কিন্তু আমরা আর সেটা নিচ্ছি না। এখানে উঠে এত হাওয়া, দেখুন কি দুর্দান্ত লাগছে না দেখতে। আর এই নিচটা থেকে আমরা দাঁড়িয়ে আছি, দেখছি ভিউটা, দেখুন কি অপূর্ব লাগছে। ওই দেখুন ম্যানহাটন, এই দেখুন এই যে ম্যানহাটন, এই দেখেছেন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা দেখা যাচ্ছে। আর ওই দিকটা হচ্ছে নিউ জার্সি, মাঝখানে হচ্ছে হাডসন রিভার। কত ক্রুজ আসা যাওয়া করছে দেখেছেন, কিন্তু আমরা আবার দুটোর যেটা ক্রুজ সেই লাস্ট ক্রুজটাই পেয়েছি 5টার সময়, যেটা এই আইল্যান্ড থেকে আবার পৌঁছে দেবে ম্যানহাটনে। নবনীতা লুকিয়ে, লীনা লুকিয়ে। চলো। এই ওপরটায় এসে ভীষণ হাওয়া লাগছে। আমরা তো জ্যাকেট টুপি সব কিছু পরে নিয়েছি। আর এমনিতে নিউ ইয়র্কে বেশ ভালোই ঠান্ডা থাকে 12 মাসই। আমরা পেডেস্টেলের কিছুটা নিচে নেমে এলাম। এই দেখুন এখান থেকেও দারুণ লাগছে না দেখতে স্ট্যাচু অফ লিবার্টিটা। আমরা একদম নিচে চলে এলাম, আবার ওই লকার থেকে জিনিসপত্রগুলো বের করে নিচ্ছি। এই দেখুন এইদিকে একটা স্ট্যাচু অফ লিবার্টি মিউজিয়ামও আছে, কিন্তু হাতে খুব সময় কম থাকায় আর সবার খিদেও পেয়েছে, তাই আমরা আর সেদিকে গেলাম না। এরপর আমরা খাবারের দোকানের সন্ধানে যাচ্ছি। ফাইনালি আমরা খাবারের দোকানে ঢুকছি, ক্রাউন এই আইল্যান্ডে একটা রেস্টুরেন্ট। কি সুন্দর না দেখুন ভিতরটা। চলুন চটপট খাবারগুলো অর্ডার করে নিই, একটু পেট পুজো করে আবার তো বেরিয়ে পড়তে হবে। নবনীতার আর ফ্রেন্ডের জন্য অর্ডার করেছি প্লেন চিজ পিৎজা। এখানে বাচ্চাদের পিৎজাটাই আবার খুব পছন্দের।
Ayatri, is it good? Is it good? Is it good? এই যে এইগুলো হচ্ছে আমাদের খাবার। এই দেশে তো আবার বার্গার আর পিজারই বেশি চল, ভাত রুটি তো কেউ খায় না এখানে। And which one is California? This is California? That one. That one? Okay, and what is this? That's a spicy. Torch. Grill. New York. Anything else remaining? I think Tender. 10 days, yeah. Oh, I এত ঘুরে ঘেরে এত সবার খিদে পেয়েছে, আর খিদের সময় যা পাওয়া যায় তাই মনে হয় অমৃত। তাই আমরা সবাই একটা করে বার্গার নিয়ে নিয়েছি আর বাচ্চাদের জন্য পিৎজা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার ক্রুজেও চেপে পড়েছি। এটাই লাস্ট ক্রুজ, সেই জন্য আমরা আর এলিস আইল্যান্ডে নামবো না। আপনাদেরকে ক্রুজ থেকেই দেখিয়ে দেবো এলিস আইল্যান্ডটা। ও আরও একটা কথা আপনাদেরকে বলা হয়নি, এই যে স্ট্যাচু অফ লিবার্টিটা যিনি বানিয়েছেন উনিও কিন্তু আবার আইফেল টাওয়ারটাও বানিয়েছিলেন প্যারিসে। ওনার নাম হচ্ছে গুস্তাভে আইফেল। ওই যে দূর থেকে একটা আইল্যান্ড দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে এলিস আইল্যান্ড। কি সুন্দর ঘরগুলো দেখা যাচ্ছে, এটাই হচ্ছে এলিস আইল্যান্ড। এই এলিস আইল্যান্ডটা আগে যখন ইমিগ্রেন্টসরা আসতো এখানেই ফার্স্ট ইন্সপেকশনটা হতো। বেসিক্যালি এটা হচ্ছে ইমিগ্রেন্ট ইন্সপেকশন সেন্টার। আগে তো সব জাহাজ দিয়ে আসতো, সেই জন্য এখানেই ফার্স্ট উঠতো, তারপর এখান থেকে ইন্সপেকশন হতো, তারপর ডিফারেন্ট জায়গায় ছড়িয়ে যেত সবাই। দেখলেন এলিস আইল্যান্ড থেকে স্ট্যাচু অফ লিবার্টিটা কতটা কাছে। এরা দুজনে আজকে ভীষণ আনন্দ করেছে আর দারুণ এনজয় করেছে। সবাই এদেরকে দেখে এখন ভীষণ মজা পাচ্ছে। এই যে আমরা এইবার নামবো ম্যানহ্যাটনে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউটা লাগছে ম্যানহ্যাটনের, আর ওই যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দেখা যাচ্ছে। ওই যে ক্রুজটা দাঁড়িয়ে আছে, আমরা ওই ক্রুজটা থেকেই নেমে পড়লাম নিচে। আবার চলে এলাম এই ব্যাটারি পার্কে। কত কি দোকানদানি বসেছে দেখেছেন। এখানে সবাই খুব ফ্রুট স্লাইস খায়। এই দেখুন সবাই ম্যাঙ্গো ফ্রুট স্লাইস খাচ্ছে এখন, যেহেতু ম্যাঙ্গোর সিজন। আর এই যে দেখুন ফটো এঁকে দিচ্ছে আর কি, যে যেমন বসবে তার ছবি এঁকে দেবে, স্কেচ করবে। এখানে কত কি বাচ্চাদের টয়স বিক্রি হচ্ছে, স্পাইডারম্যান। নবনীতাকে এখানে আর দাঁড় করিনি, নইলে আর আমাদেরকে যেতে হতো না। এইটা এইবারে এসে নতুন দেখলাম, 360 ডিগ্রিতে পুরো ফটোটা দেবে আর কি। এটা দেখে দারুণ লাগলো। অনেকেই কিন্তু এইভাবে ছবি তুলছে। বাবা এই সাপগুলো দেখুন, অনেকেই কিন্তু এই সাপ গায়ে জড়িয়ে গলায় নিয়ে ফটো তুলছে, ভিডিও করছে। আমাদেরকেও জিজ্ঞাসা করলো। নবনীতার আবার এত সাহস, ও বলছে ও সাপ নিয়ে ফটো তুলবে। তবে এগুলোর কোনো বিষ হয় না। That's nice. No pica, no more. That is nice. ও ওয়াও, ওই ডলটা দেখুন কি সুন্দর দাঁড়িয়ে আছে। ও বাবা, এটা তো ডল না, এটা তো মানুষ। ওই দেখুন, আমি তো ভয় পেয়ে গেছিলাম প্রথমে। টাকা দিল ওখানে, তাই ও আবার গ্রিট করলো তাদেরকে। এই বাচ্চাটাকে দেখুন আবার হাত দিয়ে দেখছে। I'll just take a picture of this. Right here. I can't see it. এই দেখুন এইগুলো হচ্ছে ইমিগ্রেন্ট স্কাল্পচার। আমরা আবার সব বেরিয়ে পড়লাম ব্যাটারি পার্ক থেকে। এই নিউ ইয়র্ক বা নিউ জার্সিতে অনেক রকমের খাবার ফুড ট্রাক দেখা যায় রাস্তার ওপর। আমাদের ইন্ডিয়াতে যেমন রাস্তার ওপরে ঠেলা গাড়ি বা গুমটিতে খাবার পাওয়া যায় বা দেখা যায়, এখানে যেমন সব ট্রাক, মানে সবই আর কি মুভেবল। এই দেখুন এইটা হচ্ছে একটা আমেরিকান মিউজিয়াম। রাস্তার ওপরে দেখেছেন কত রকমের দোকান, টুপি টাপা নিয়ে সব বসেছে, কত রকমের জাঙ্কস। এই যে আমরা এসে গেছি এইবার চার্জিং বুলের কাছে।
এই চার্জিং বুলটা হচ্ছে ব্রোঞ্জ স্কাল্পচার। এটা অ্যাকচুয়ালি সিম্বল অফ ফিনান্সিয়াল অপটিমিজম অ্যান্ড প্রসপেরিটি। অনেক লাইন পড়েছে এই চার্জিং বুলের সাথে ফটো তুলবে বলে, কিন্তু নবনীতার কোনো লাইনের ব্যাপার নেই। হট করে দেখলাম চলে গেল, বুলের মুখের ভিতর নাকের ভিতর হাত দিয়ে চলে এলো। এখানে দেখেছেন লাইন দিয়ে সব বুলের সাথে ফটো তুলছে, অনেক বাচ্চাদের বড়দের আবার ঘাড়ের ওপর চাপিয়েও ফটো তোলা হচ্ছে। আমরা আবার বেরিয়ে পড়লাম বুল দেখে। এরপর আমরা হাঁটা দিয়েছি, যাব ব্রুকলিন ব্রিজ দেখতে। এই দেখুন ইন্ডিয়ান কিং বিরিয়ানি হাউস। এখানে নাকি 10 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে, সরি $10 বিরিয়ানি পাওয়া যাচ্ছে। ওই যে আবারও দেখা যাচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের টাওয়ার। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ব্রুকলিন ব্রিজ। আমরা ওইখানেই হেঁটে চলেছি। কত ভিড় দেখেছেন। এই ব্রিজটা ইস্ট রিভারের ওপর দিয়ে যাচ্ছে, আর এটা কানেক্ট করছে ম্যানহাটন আর ব্রুকলিনকে। এই ব্রিজটা তো আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন, অনেক সিনেমাতে এই ব্রিজটাকে দেখা যায়। যেমন ওয়ান অফ দি ফেমাস সিনেমা হচ্ছে কাল হো না হো। এই ব্রিজের ওপরেই শাহরুখ খান ডিফারেন্ট পোজ দিয়ে ফটো বা মুভিটা করা হয়েছে এখানে। সেই জন্য আমরাও ট্রাই করছি কিছুটা যদি শাহরুখ খানের মতন পোজ দিয়ে ছবিগুলো তোলা যায়। চলো আমি তো ঘুরলাম। অনেক ঘোরাঘুরি হলো, ফটো তোলা হলো, ভিডিও করা হলো। আমরা এবার ব্রুকলিন ব্রিজ থেকে রিটার্ন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। কত দোকান পাশারি বসেছে দেখুন, ঠিক আমাদের মনে হচ্ছে কলকাতা। টুপি টাপা, তারপরে ওইদিকে ম্যাগনেট, অনেক কিছু দোকান বসেছে। বেশ ভালোই লাগছে ব্রিজের ধারে, ঠিক যেমন আমাদের হাওড়া ব্রিজে সব বসে, ফল মূল টুপি টাপা কত কি জিনিসপত্র নিয়ে সেরকম। এখানেও দেখেছেন একটা 360 ভিউ আছে। এই দেখুন ভিউটা কেমনভাবে দেখাচ্ছে। এই যে ভালোই লাগছে। কিন্তু নিউ ইয়র্ক আসাতেই ঘুরতে ফিরতে আমরা কিন্তু ওয়ার্ল্ড ট্রেড সেন্টারকে দেখতে পাচ্ছি। আমরা আবার ওই অকিউলাসে যাব, অকিউলাসে মেট্রো ধরবো, তারপরে যাব নিউ জার্সি। ওখান থেকে গাড়ি নিয়ে সোজা বাড়ি। এই যে আমরা এইবার ঢুকে পড়ছি অকিউলাসের ভিতরে। এই যে আমরা এসে গেছি নিউ জার্সির সেই ওয়েন গ্র্যান্ডি পার্কে। এখন প্রায় 9টা মতন বাজছে, আর দেখুন চারিদিকটা লাইটনিং হয়ে গেছে, কি অপূর্ব লাগছে না দেখুন। স্পেশালি ম্যানহাটনটা দেখুন, জলের ওই পারে ম্যানহাটনটা দেখতে দারুণ লাগছে। এই যে আমরা পার্কিং লট থেকে বেরিয়ে পড়ছি। পার্কিং লট থেকে বেরোতেই দেখলাম লোকাল ট্রেন এই নিউ ইয়র্কের। দেখুন কি দারুণ লাগছে না ট্রেনটা দেখতে। খুব একটা কিন্তু বড় ট্রেনটা নয়, ঠিক আমাদের কলকাতার ট্রামের মতন। আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে আরও 2 ঘন্টা লাগবে, হয়তো 11টার মধ্যে আমরা বাড়ি ফিরে যাব। চারিদিকটা কি সুন্দর লাগছে দেখুন। ওই দেখুন এই যে আমরা ব্রিজটা ক্রস করছি, পুরো লাইটে লাইট হয়ে গেছে, ঠিক মনে হচ্ছে দিওয়ালি। আপনারা কেমন ঘুরলেন আজকে আমার সাথে বলুন, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমরা তো ভীষণই ভালো ঘুরেছি। নবনীতা তো ভীষণ টায়ার্ড ও ঘুমিয়ে পড়েছে। অবরনীল গাড়ি চালাচ্ছে, আর আমি চারিপাশটা ভালো করে দেখছি কেমন লাগছে শহরটা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা আরও অনেক নতুন কিছু দেখবার জন্য। আবার দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন।